আরে দত্তিয়া ভাই, আজি কোন টিভিতে সমাচার নদেখি সন্ধ্যায় বাহারে বসিছু? আরে সে ছাত ঘর পা খালি উড়া বাহুছি, ঘরে কোন পশি হচ্ছি? যা কহ নব, যেত গরম হো পছে, এ চাল ঘর যে যার থিব সে যেতে শান্তিরে শোইথিব, এ কোঠা ঘর কি আজবাস্ত ঘর সে সুখ মিলবনি, খালি নাম বড়া কাম থোড়া। হ্যাঁ ভাই, আর সত কথা কহিল যে হলে আউ কোন কি চাল ঘর রাখুছি? বর্ষক থরে থপর করা পুরে পয়সা খরচ করব, সে পুনে আজিকালি লোক আপর বি ভালরে আসুনি, আউ যদি বাতিয়া হল আর মূলর তো গলা। সেই মু চাল ঘর ভাঙি ছাত ঘর গলি কাই, মো ছাত ঘর তো গরম লাগুনি, তো ঘর কাইকি গরম লাগুছে? আর তু বোধে ছাতরে ঘর থা করা তুন বলিনু? নাই আউ বলিনি, সে রঙ মিস্ত্রি কৌল যে কালি মু মিস্ত্রি যাকি ছাত্র আনি বড়ি দেবি না। আরে আরে মালতি, কালি আমার ছাত্রে চূন রঙ দেওয়া দুই জন রঙ মিস্ত্রি আসবে, তাঁকাই রোসাই করতব। আরে তোমার আহরি ঘর কাম বাকি ছিল, ছাতটার রঙ কাই বড় হব, অযথা টঙ্কা খরচ করিব। তুমি কোন জানিছ যে চূন রঙ ছাত উপরে লগাইলে ঘর ভিতরে আর গরম লাগবনি, ঘর থা রইব, দিন সারা যে সূর্য কিরণ ছাত উপরে পড়ুছিল সেসব চূন রঙ উপরে পড়ব, সূর্য কিরণ ধলা রঙ ভেদ করে পারিবনি, বুঝল না? নাই বউ বাপা কুলে খালি ছাত উপরে রঙ দিয়ে আত্ম গরম লাগবনি বলে মনুষ্য টিকে শান্তিরে শোব। হ্যাঁ হ্যাঁ, তোর সবুলে শোবার চিন্তা না? হ্যাঁ কাই কহুন, মনুষ্য টিকে শান্তিরে পড়িও বলে সে কথা কহিও বলে, আউ ইয়ে আলো বউ হইল বউ, হ্যাঁ ইয়ে সব কোণ খালি বউ ডাকি পারুনু? আরে মালতি পানি বাসে আনলো বাপা, এবে মতে কহুছিল যে আলো বউ হইল বউ কাইকি ডাকুছি বলে, তুমি তো আরে মালতি ডাকুছ খালি মালতি ডাকি পারুনু? তোমার তাহলে কথাবার্তা ঠিক নেই। হে ভগবান, কোণ করিব কহিল। উফু, এই গরমে শুই হবনি, কোণ ওটি করিয়াকে পড়িব, কোণ করিবে কোণ করিবে, আইডিয়া, ছাত উপরে চূর্ণ পড়লে ঘর ভিতরে গরম হবনি, মু যদি সেই রঙকে দেহরে বোলিয়ে শুয়ে পড়বি তবে তো দেহকে আর গরম হবনি। বাহ বাহ নটু, কি আইডিয়া তোর, তোতে তো মনে পড়ব, সাবাস সাবাস। সমস্ত শুয়ে পড়লেনি, বুড়িয়া বউ রঙ বোলিয়ে শুলে আর গরম লাগবনি, আহলে দেহর তো রঙ বোলে দেহর ছেড়ে যাব, যদি বাপাঙ্কর ফুল শার্ট আনি পিঁধিকি রঙ বোলে দিবি। ওহো, কি গরম লাগুছি, বাপা কহিল চূর্ণ রঙ বললে ঘর গরম হুয়ে না থা রুয়ে, কে মতো তো থা লাগুনি, ঝাল বই তো দেহ ওদা হয়ে গেল, বাপা তোমার সার্টের রঙ বলছি দেখলে মতো বহুত বড়াইবি, আউ যাচ্ছি পোখরী পাঁচ সার্ট ধুয়ে নিয়ে আসবি। আউ ভূত পরে কি ওটা দেখা যাচ্ছে,
ହେଲେ ଭୂତର ତ ଗୋଡ଼ ଦେଖାଯାଏନି। ଇଏ ତ ଖୋଜ ପକେଇବାକୁ କ'ଣ ଚାଲୁଛି? ନାଇଁ ଇଏ ଭୂତ ନୁହଁ, ଇଏ ବୋଧେ ରାତିରେ ଘରେ ପଶିଥିଲା ଚୋରି କରିବାକୁ। ଆଉ ତମେ ରୁହ, ମୁଁ ତାକୁ ଧରୁଛି। ଆରେ ନାଇଁ ନାଇଁ ନାଇଁ, ତା ପାଖକୁ ଯାଅନି, ସେ ତମକୁ ମାଡ଼ି ବସିବ। ଆରେ ଇଏ ସେ ତୁ ରାତିରେ ଘରେ ବସିଥିଲୁ, ସକାଳୁ ସକାଳୁ ରଙ୍ଗ ବୋଳେଇକି ଭୂତ ବେଶରେ ପଳେଇ ଯାଉଛୁ ନାଇଁ? ନାଇଁ ମୁଁ ଚୋର ନୁହଁ, ସତରେ ଭୂତ, ମତେ ଛାଡ଼ି ଦିଅ, ନହେଲେ ତମ ସମସ୍ତଙ୍କ ସାଙ୍ଗରେ ଉଡେଇକି ଭୂତ କୁଟିକି ନେଇଯିବି। କଣ କହିବ କହିଲ, ତୁ ଭୂତ କି ତତେ ଭୂତ ଲାଗିଛି? ଏ ବାଡ଼ିରେ ଦି ଚାରି ପାହାର କଷିକି ବାଡ଼େଇଲେ ସବୁ ଜଣା ପଡ଼ିଯିବ। ସତରେ ମତେ ବାଡ଼େଇବି? ନାଇଁ ନାଇଁ ବାପା, ମୁଁ ନଟିଆ, ମୁଁ ତମ ପୁଅ, ମୁଁ ଭୂତ ନୁହେଁ, ମୁଁ ନଟିଏ ନଟିଏ ବୋଉ। ତୋ ଗେଲା ପୁଅକୁ ତୁ ଚିହ୍ନି ପାରୁନୁ, ଭୂତ ଭୂତ ହଉଛୁ, ମୁଁ ପରେ ନଟିଆ। ଏ କଣ ମୋ ପୁଅ କଣ୍ଠରେ କଥା କହୁଛି? ଏ ବୋହୁ ରୂପୀକୁ ଜମା ଛାଡ଼ନି, ବାଡ଼େଇ ବାଡ଼େଇ ତା ଗୋଡ ଭାଙ୍ଗି ଦିଅ। ହେଲେ ବୋଉ, ମୁଁ ସତରେ ନଟିଆ, ମତେ ବାଡ଼ିଆ କଥା କଣ କହୁଛୁ? ମୋ କଣ୍ଠକୁ ଚିହ୍ନି ପାରୁନୁ, ମତେ ଚିହ୍ନି ପାରୁନୁ, ଏବେ ଦେଖ ମୁଁ କିଏ। ଦେଖିଲୁ ତୋ ପୁଅ ପରେ? ଆରେ ନଟିଆ ତୁ, ଆରେ ତୁ ଏମିତି କଣ ବାସା ହେଇଛୁ? ଆଉ ଏ ଚୋରଙ୍କ ପରେ ଛବି ଛବି କାହିଁକି ବାହାରକୁ ଯାଉଥିଲୁ? ବାପା ସବୁ ଦୋଷ ତମରି, ତମେ ବୋଉକୁ କହୁଥିଲ ନା ଛାତିରେ ଚୁନ ରଙ୍ଗ ବୋଳିଲେ ଘର ଥଣ୍ଡା ରହେ ବୋଲି। ମୁଁ ଭାବିଲି ଘର ଥଣ୍ଡା ନ ରଖି ଦେହରେ ବୋଳିଦେଲେ ତ ବଢ଼ିଆ ଥଣ୍ଡା ଲାଗିବ, ସେଥିପାଇଁ ତମ ଫୁଲ୍ ସାର୍ଟର ରଙ୍ଗ ବୋଳି ରାତିରେ ପିନ୍ଧିକି ଶୋଇଥିଲି। ଆଉ କ'ଣ କହିଲୁ, ମୋ ସାର୍ଟର ସବୁ ରଙ୍ଗ ବୋଳି ଦେଇକି ଶୋଇଥିଲୁ? ଆରେ ମୂର୍ଖ, ସୂର୍ଯ୍ୟ କିରଣ ରଙ୍ଗକୁ ଥଣ୍ଡା ରଖିବାକୁ ଛାତ ଉପରେ ରଙ୍ଗ ବୋଳା ହୁଏ, ଦେହରେ କିଏ ରଙ୍ଗ ବୋଳି ହୁଏ କିରେ? ହା, ଭଲ ହେଇଛି ଦେହରେ ରଙ୍ଗ ବୋଳିନୁ, ନହେଲେ ରଙ୍ଗ ସହ ତୋ ଚମଡ଼ା ସବୁ ଦେହରୁ ଛାଡ଼ି ଯାଇଥାନ୍ତା। ହରେ ରଙ୍ଗ ତ ସବୁ ନଷ୍ଟ କଲୁ, ମୋ ସାର୍ଟଟା ବି ନଷ୍ଟ କରିଦେଲୁ। ସରି ସରି, ଭୁଲ ହେଇଗଲା, ଆଉ ଏମିତି କରିବିନି, ଆଉ ରଙ୍ଗ ବୋଳି ହେବିନି, ସରି ସରି।